1, 2, 3, come on! এস কমিউনিকেশনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিও মভি 8 গেজ 2 Pro ব্লুটুথ হেডসেট আনবক্সিং অ্যান্ড রিভিউ। ব্র্যান্ড বক্সের বাইরে বেশ কিছু স্পেসিফিকেশান দেওয়া আছে। আর দেরি না করে ব্র্যান্ড বক্সটি ওপেন করে নিচ্ছি। দেখুন, ব্র্যান্ড বক্স ওপেন করার সাথে সাথেই দেখুন মভির অফিসিয়াল ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে। দেখুন এক্সট্রা ইয়ার মাপ, একটা চার্জিং কেবল, ব্লুটুথ হেডসেট, ও ইউজার ম্যানুয়াল। দেখুন হেডসেট দুটোর পিছনে ম্যাগনেট দেওয়া আছে যাতে এই দুটো হেডসেট খুব তাড়াতাড়ি আটকে যায়। দেখুন এছাড়া প্লাস মাইনাস বাটন ও প্লে পজ বাটন ও কল রিসিভ বাটন দেওয়া আছে। তার উল্টো দিকে মাইক্রোফোন, চার্জিং পোর্ট। এখানে চার্জিং পোর্টটা কোনো সেফটি কভার দিয়ে ঘেরা নেই। এবার দেখুন কানেক্ট করে দেখাচ্ছি। প্লে পজ বাটনটাই পাওয়ার অন বাটন। দেখুন পাওয়ার অন করার পর একটা লাইট ইন্ডিকেট করছে। দেখুন চার্জিং লেভেল এখানে শো হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না ও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নিন।